চারটা প্যাকেজ এখানে আছে। এই চারটা প্যাকেজ কিন্তু বর্তমান মার্কেটে, আর বাজেট গুলো কিন্তু মিড রেঞ্জের মধ্যে। এই চারটা প্যাকেজ আপনি ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে আপনি এই প্রসেসরটা দিয়ে কিন্তু এই প্যাকেজটাকে ওরা কিন্তু আসলে অ্যাক্সেসরিজের জগতে খুবই সেরা। এবং এই এসএসডিটা তার মধ্যে অন্যতম একটা এসএসডি, সাইডে টেম্পারড গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা ব্যবহার করা যায়, কারণ এই প্রসেসরটা 4 কোর 8 থ্রেড এবং এইখানে কিন্তু VIGA 11 এর গ্রাফিক্স আছে এবং অফিসিয়াল প্রোডাক্ট 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। RGB লাইটিং কিবোর্ড, RGB লাইটিং মাউসটা এটাও কিন্তু থাকছে আমাদের এই পিসি বিল্ডে 1 বছরের ওয়ারেন্টি সহ। এই প্রসেসরটা কিন্তু এখন পর্যন্ত সবচাইতে বেস্ট এবং এই বাজেট রেঞ্জে এখনো সেরা। MSI B450A Pro Max মডেলের মাদারবোর্ডটা UCC এর অফিসিয়াল প্রোডাক্ট, যেটা কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। খুবই ভালো একটা ফেমাস ব্র্যান্ড ইন্টারন্যাশনালি এবং 5 বছরের ওয়ারেন্টি, একটা গুড লুকিং মনিটর, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এই প্রসেসরটা কিন্তু 8 কোর 16 থ্রেড এবং এটাতেও কিন্তু AMD Radeon গ্রাফিক্স আছে, 3 বছরের ওয়ারেন্টি সহ। 256GB এই NVMe SSD-টা আমাদের এই পিসি বিল্ডে থাকছে 5 বছরের ওয়ারেন্টি সহ। কিবোর্ডটা যেটা RGB লাইটিং কিবোর্ড, 1 বছরের ওয়ারেন্টি সহ। মাউসটাও সেই হ্যাবিটের মাউসটা। আর আজকে কিন্তু মনিটর থাকছে মাঝে দিয়ে। এই মনিটরটার জন্য অনেক ফোন পেয়েছি, অনেক মেসেজ পেয়েছি, কিন্তু মনিটরটা দিতে পারিনি। আমরা কিন্তু এই মনিটরটা নিয়ে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসলাম কোথায়, ওয়ান স্টপ সলিউশনে আছি। আজকে আপনাদের জন্য ঈদের পরে ধামাকা একটা স্পেশাল ভিডিও হবে। প্যাকেজ যেগুলো থাকবে সেইগুলো হচ্ছে মার্কেটের সবচেয়ে বেশি পপুলার, চাহিদা বেশি, মিড বাজেটের ভিতরে। i5 6 Gen থেকে শুরু করে 5700G পর্যন্ত থাকবে, 2400G থাকবে, 5600Gও থাকবে। তবে প্রত্যেকটা প্যাকেজ কম্প্যাক্ট হবে, বাজেটের ভিতরে বেস্ট হবে, মনিটর সহ ফুল সেটআপ থাকবে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভালো কিছু হবে আশা করি। আসসালামু আলাইকুম রাজু ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কয়টা প্যাকেজ রেখেছেন ভাইয়া? আজকে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন চারটা প্যাকেজ এখানে আছে। এই চারটা প্যাকেজ কিন্তু বর্তমান মার্কেটে একটা ট্রেন্ডিং প্যাকেজ বলেন বা কাজের প্যাকেজ বলেন, এই চারটা প্যাকেজই সবচেয়ে বেশি চলে। আর বাজেট গুলো কিন্তু মিড রেঞ্জের মধ্যে। এই চারটা প্যাকেজ সেরা প্যাকেজ। ঠিক আছে, মূল ভিডিওতে চলে যাব, দেরি করব না। শপের লোকেশনটা জানিয়ে দিবেন প্লিজ। আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং, কেজেএস মেনশন। এই কেজেএস মেনশনে আমাদের দুটো হাউস রয়েছে। একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান নম্বর G6 ওয়ান স্টপ সলিউশন। অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস, ওয়ান স্টপ সলিউশন। আজকে প্রথম যে প্যাকেজটা থাকছে, আমি সবসময় বলি এটা হচ্ছে গরিবের জাতীয় প্যাকেজ। যারা চাচ্ছেন যে একদম এন্ট্রি লেভেল থেকে একটা পিসি নেবেন, কিন্তু আসলে সেটাকে আপনি ভবিষ্যতে আরো প্রফেশনালি লেভেলে যেন আপডেট করতে পারেন, তেমন একটা প্যাকেজ হচ্ছে এই Core i5 এর 6th জেনারেশন। এখানে ইন্টেলের USD 530 মডেলের গ্রাফিক্স আছে, যার বদলতে অনেকেই কিন্তু চাচ্ছেন যে গ্রাফিক্সের কাজ শিখছেন, আপনার হচ্ছে ভিডিও এডিটিং এর কাজ শিখছেন, আপনার ফ্রিল্যান্সিং করবেন, এই ধরনের কাজগুলোর জন্য এটা একটা বেস্ট প্যাকেজ। এটা দিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন এবং আপনি ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে আপনি এই প্রসেসরটা দিয়ে কিন্তু এই প্যাকেজটাকে প্রফেশনাল একটা প্যাকেজ হিসেবে এটাকে আপনি আপডেট করে নিতে পারবেন, তেমন একটা প্যাকেজ। আর এই প্রসেসরটা অবশ্য ট্রে প্রসেসর হয়, এটা কিন্তু ব্র্যান্ড নিউ হয় না। আপনারা জানেন 10 জেনারেশনের নিচে কোনো প্রসেসর ব্র্যান্ড নিউ হয় না। তো এই প্রসেসরটা থাকছে আজকে আমাদের এই পিসি বিল্ডে। মাদারবোর্ড হিসেবে কিন্তু এখানে খুবই গর্জিয়াস একটা মাদারবোর্ড রাখছি। এটা হচ্ছে Asus এর H110 মডেলের একটা মাদারবোর্ড। আপনারা জানেন এই মাদারবোর্ডটা নিয়ে কিন্তু আমি এর আগেও ভিডিও করেছি। গ্রিন কালারের একটা পিসিবি, খুবই ভালো মাদারবোর্ড। M.2 NVMe স্লট সহ HDMI পোর্ট থেকে শুরু করে সমস্ত পোর্টগুলো রয়েছে এবং এটা কিন্তু একটা মূলত কোরিয়ান মাদারবোর্ড। আর এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। মার্কেটে H110 যতগুলো মাদারবোর্ড আছে, আমার কাছে এটা সবচেয়ে বেস্ট মাদারবোর্ড মনে হয়েছে। কারণ আমি এই মাদারবোর্ডগুলো যত ক্লায়েন্টকে দিয়েছি, সবাই আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাচ্ছে এবং সমস্ত মাদারবোর্ডগুলো চেয়ে বেটার পারফরমেন্স পাচ্ছে। অ্যাডভান্টেজও পাচ্ছেন হচ্ছে 6 জেনারেশনে NVMe ইউজ করতে পারবেন। NVMe ইউজ করতে পারবো, জি। ওকে। আর এই প্যাকেজে কিন্তু র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি HyperX এর Fury DDR4 এর একটা 8GB র্যাম, যেটা কিন্তু আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, হিটসিং সহ একটা র্যাম এবং ইন্টারন্যাশনালি একটা প্রোডাক্ট। আর এরপরে যে স্টোরেজটা রাখছি এখানে অরিকো ব্র্যান্ড। আজকের ভিডিওর নতুন একটা প্রোডাক্ট প্লাস স্পেশাল একটা জিনিস। জি অবশ্যই। আর অরিকো কিন্তু ভাই আপনি জানেন যে ইন্টারন্যাশনাল একটা খুবই ফেমাস ব্র্যান্ড। ওরা কিন্তু আসলে অ্যাক্সেসরিজের জগতে খুবই সেরা এবং এই এসএসডিটা তার মধ্যে অন্যতম একটা এসএসডি। এটা রিড রাইট স্পিডটা কিন্তু খুবই ভালো, 1800 রিড স্পিড, রাইট স্পিড হচ্ছে 2800 এবং 5 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই NVMe-টাতে কিন্তু আপনার দুটো হিটসিং রয়েছে এবং দুটো থার্মাল প্যাড রয়েছে। এগুলো কিন্তু এক্সট্রা দেয়া থাকবে। হ্যাঁ, যেটা কিন্তু এই NVMe SSD-টা
পিসিটাকে ঠান্ডা রাখবে। এবং আমাদের এসএসডি গুলো কিন্তু আসলে যেহেতু অনেক রিড রাইট স্পিড হয়, এগুলো কিন্তু অনেক গরম হয়, সেই জায়গাটায় অবশ্যই হিটসিংটা কিন্তু অবশ্যই আপনাকে একটা লংজিভিটি বাড়বে এবং আপনি অবশ্যই ভালো পারফরমেন্স এখান থেকে পাবেন। এবং এটার ওয়ারেন্টিটাও কিন্তু 5 বছর, টাকার নিশ্চয়তা। আমরা কিন্তু অনেক ওয়েল নোন ব্র্যান্ড গুলোকে দেখেছি, তারা কিন্তু ওয়ারেন্টি হয়তো 5 বছর দেয়, কিন্তু রিড রাইট স্পিড যা দেখবেন যে ওইটার মধ্যে 1300, 1500, 1700, যেটা একদমই নগণ্য। এটা কিন্তু 1800 থেকে 2800 রিড রাইট স্পিড, খুবই ভালো মানের প্রোডাক্ট। আর এখানে যে সিপিইউ কুলার ফ্যানটা রাখছি, যেহেতু প্রসেসরটা ট্রে প্রসেসর হয়, যার কারণে একটা সিপিইউ কুলার ফ্যান রাখতে হয়। এইচএফ 350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা আমি কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবহার করছি। খুবই ভালো সিপিইউ কুলার ফ্যান এবং লাইটিং একটা ফ্যান থাকে এখানে, স্ক্রু সিস্টেম, বড় হিটসিং এর একটা কুলার ফ্যান। এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে রাখছি ফোরএফ ব্র্যান্ডের একটা RGB লাইটিং কিবোর্ড, RGB লাইটিং মাউস, 1 বছরের ওয়ারেন্টি সহ। প্রত্যেক মাউসের সাথেও থাকবে, কিবোর্ডের সাথেও 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। জি অবশ্যই। এবং এই পিসি বিল্ডে যেই ক্যাসিংটা রাখছি, অলমোস্ট বাংলাদেশের জাতীয় কেস, এটা হচ্ছে ভ্যালোটপের M200 হোয়াইট কালারের ক্যাসিংটা, এবং এটার ব্ল্যাক কালার রয়েছে। কেউ যদি ব্ল্যাক কালার নিতে চান নিতে পারবেন। আর এই ক্যাসিংটা কিন্তু সামনে ম্যাশ, সামনে দুটো ফ্যান, পেছনে একটা ফ্যান, টোটালি 3টা 120 mm এর RGB লাইটিং ফ্যান রয়েছে, সাইডে টেম্পারড গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এবং এটার সাথে কিন্তু ইন্টারনালি 200 ওয়াটের একটা ভ্যালোটপের পাওয়ার সাপ্লাই রয়েছে। এই সেগমেন্টের সবচেয়ে বেটার পাওয়ার সাপ্লাই বলা চলে এই পাওয়ার সাপ্লাইটাকে, যেটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এবং তো ব্ল্যাক কালারটাও আছে, হ্যাঁ ব্ল্যাক কালার চাইলে সেম বাজেটের ভিতরে নিতে পারবে অবশ্যই। আর আজকের এই বিল্ডে কিন্তু মনিটর হিসেবে রাখছি বর্তমানের একটা ট্রেন্ডিং মনিটর, যেটা আসলে সবারই চাহিদার, বাজেট টু বেস্ট। হ্যাঁ বাজেট টু বেস্ট। আর এটা হচ্ছে অ্যাটলাসের একটা মনিটর, যেটা কিন্তু 22 ইঞ্চি বর্ডারলেস বিএ প্যানেলের একটা মনিটর, যেটা 75 হার্জ একটা মনিটর এবং 3 বছরের ওয়ারেন্টি, মানে বাজেটের মধ্যে থাকবে এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বা ফিচারটা অনেক ভালো থাকে। এই মনিটরটা আমরা কিন্তু এই বিল্ডে রাখছি, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ। টোটালি আজকে আমাদের এই প্রথম প্যাকেজটা কোরাই 5 এর 6th জেনারেশন দিয়ে মাত্র 24,000 টাকায় ভাইয়া। ভালো মাদারবোর্ড দিয়ে, ভালো এসএসডি দিয়ে, ভালো কেস দিয়ে, মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আপনি পিসি নেবেন, চালাবেন আরাম মতো। জি অবশ্যই। ঠিক আছে, প্রথম ছিল 6th জেনারেশন প্যাকেজ। জি সেকেন্ড প্যাকেজে চলে যাই। জি এটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং প্যাকেজ ভাই, আপনি জানেন, কারণ এই সময়ে এসে আসলে এই প্রসেসরটা আমরা পাবো, এটা আসলেই ধারণার বাহিরে। আর এটা আসলে অনেকের জন্যই হেল্পফুল, যারা চাচ্ছেন যে গ্রাফিক্স কার্ড ছাড়া আপনি একটা পিসি নেবেন, যেটা দিয়ে আপনি টুকটাক গ্রাফিক্সের কাজগুলো করবেন, টুকটাক ভিডিও এডিটিং এর কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর মতো কাজগুলো আপনি করবেন। এবং এই ছাড়াও যারা চাচ্ছেন যে আপনার গেমস খেলবেন, ভ্যালোরেন্ট, GTA 5, এ ধরনের ভালো ভালো লেভেলের গেমসগুলো কিন্তু এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়াই ব্যবহার করা যায়, কারণ এই প্রসেসরটা 4 কোর 8 থ্রেড এবং এইখানে কিন্তু Vega 11 এর গ্রাফিক্স আছে, যার বদৌলতে প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। এবং এই প্রসেসরটা কিন্তু ভ্যালু ফর মানি। যারা অনেকে কিন্তু চান ভাইয়া যে 8 জেনারেশন দিয়ে পিসি বানাতে, আমি কিন্তু সবাইকে বলি যে ভাই 8 জেনারেশন দিয়ে বানালে আপনি টাকাটা ওয়েস্ট হবে, কিন্তু এটা দিয়ে বানালে আপনার টাকার পরিপূর্ণ ব্যবহার পাবেন এবং আপনি আপডেট থাকবেন। এবং 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে থাকছে। মাদারবোর্ড হিসেবে কিন্তু আমাদের খুবই ভালো মানের একটা মাদারবোর্ড ব্যবহার করছি, বায়োস্টার ব্র্যান্ডের। আর এই ব্র্যান্ডটা কিন্তু খুবই পুরনো একটা ব্র্যান্ড, যারা হয়তো নতুন ইউজার তারা হয়তো অনেকে নাও চিনতে পারেন, কিন্তু এই ব্র্যান্ডটা কিন্তু অনেক পুরনো, বাংলাদেশের কম্পিউটার মার্কেটে জন্মলগ্ন থেকেই আছে। এবং এই প্রোডাক্টগুলো ভ্যালু ফর মানি। আপনি এই মাদারবোর্ডটা যে প্রাইসে পাবেন, যে এটা ধারে কাছে কিন্তু অন্য মাদারবোর্ডগুলো নাই, কিন্তু পারফরমেন্স অবশ্যই বেটার এবং অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বায়োস্টারের এই 520 mAh মডেলের এই মাদারবোর্ডটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। এবং এইখানে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি HyperX এর ফিউরি, যেটা হচ্ছে DDR4 এর 8GB এবং 3200 MHz এর এই র্যামটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা র্যাম। এবং এই পিসি বিল্ডে কিন্তু একটা NVMe রাখছি, যেটা কিন্তু তাইওয়ানের একটা প্রোডাক্ট বা ব্রাইট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু 256GB NVMe SSD। এবং এই SSDটাও কিন্তু খুবই ভালো রিড রাইট স্পিড, এবং এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে কিন্তু যে পাওয়ার সাপ্লাইটা আমরা ব্যবহার করছি, সেটা হচ্ছে পিসি পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই, দেখতেই পাচ্ছেন 200 এবং এটা 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আমরা কিন্তু দীর্ঘদিন যাবত এটা বিক্রি করছি, ভালো পাওয়ার সাপ্লাই, এবং এই পিসি গুলো চালানোর জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে বেশির প্রয়োজন নাই। আর অবশ্যই 2 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনি পাচ্ছেন। এবং এই পিসি বিল্ডে যেই কিবোর্ড মাউসটা রাখছি, সেটাও কিন্তু সেই ফোরএফ ব্র্যান্ডের RGB লাইটিং কিবোর্ড, RGB লাইটিং মাউসটা, এটাও কিন্তু থাকছে আমাদের এই পিসি বিল্ডে 1 বছরের ওয়ারেন্টি সহ। এবং কেস হিসেবে কিন্তু খুবই গুড লুকিং একটা ক্যাসিং, যেটা কিন্তু পিসি পাওয়ারের অলরেডি দেখতেই পাচ্ছেন PG 300 মডেলের একটা ক্যাসিং, সামনে খুব সুন্দর 3টা লাইটিং ফ্যান, পেছনে একটা টোটাল 4টা ARGB ফ্যান, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন। এবং এটা কিন্তু সামনে ম্যাশ রয়েছে, এয়ার ফ্লোটা খুবই ভালো হবে, সাইডে টেম্পারড গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। মনিটর হিসেবে কিন্তু আমরা এখানে খুবই ভালো একটা মনিটর রাখছি, বাজেটে আসলেই বেস্ট। ইউনিভিউ IPS ডিসপ্লে 100 Hz এর একটা বর্ডারলেস মনিটর, অফিসিয়াল মনিটর,
খুবই ভালো মনিটর, এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা কিন্তু এই মনিটরটা রিভিউ করেছে। আর রিভিউর কথাটা এই কারণেই বলছি, একটা প্রোডাক্টের পরিপূর্ণ ভালো পাওয়া, যে এর যে ফিচারগুলো দেওয়া আছে এগুলো সব পরীক্ষিত, আপনি নিয়ে টেনশন করা লাগবে না, এবং আপনি নেওয়ার আগে নিশ্চিন্ত হবেন সবকিছু ঠিক আছে। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। টোটালি এই পিসি বিল্ডে আমাদের থাকছে মাত্র 31,500 টাকায়। 2400G পিসি বিল্ড 100 হার্জ বর্ডারলেস মনিটর দিয়ে, জি, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে, স্পেশাল কেস দিয়ে, জি, মাত্র 31,500 টাকা। 500 টাকা। জি। ভিডিওতে যে প্রাইসটা বলা হয় প্যাকেজের, স্পেশালি অনেকে ভিডিওতে কমেন্ট করে যে প্রাইস কি ফিক্সড অথবা কম বেশি হয় নাকি? না, আসলে আপনি জানেন ভাইয়া যে মার্কেটে কিন্তু একটা মারাত্মক কম্পিটিশনের মধ্যে দিয়ে আমরা কিন্তু এই প্যাকেজগুলো করে থাকি। সেই জায়গাটায় আমরা এমন ভাবে প্রাইসগুলো করি, ইনশাআল্লাহ এই কম্পোনেন্টগুলো দিয়ে আমাদের চাইতে বেটার প্রাইস আর কেউ করতে পারবে না। তবে একটি কথা, সবাই চাইলে মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এক একজনের এক এক পছন্দ থাকতেই পারে। আপনারা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা নিতে পারবেন। তো ভাইয়া এরপরে যে প্যাকেজটা থাকছে এটা কিন্তু AMD Ryzen 5 এর 5600G, যেটা বাংলাদেশের জাতীয় প্রসেসর, এবং এই জাতীয় প্রসেসর দিয়ে প্যাকেজ রাখতেই হয়। এই প্রসেসরটা কিন্তু এখন পর্যন্ত সবচাইতে বেস্ট, এবং এই বাজেট রেঞ্জে এখনো সেরা। 6 কোর 12 থ্রেড AMD Radeon গ্রাফিক্স আছে। যারা চাচ্ছেন গ্রাফিক্স কার্ড ছাড়া ভালো লেভেলের গেমস খেলবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য অবশ্যই বেস্ট, এবং 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে এখন পর্যন্ত এই বাজেটে বেস্ট প্রসেসর। হ্যাঁ, অবশ্যই, এবং কতদিন থাকে আল্লাহ ভালো জানে, তবে এখন পর্যন্ত এটা আছে। আশা করি আরো দীর্ঘদিন থাকবে, কারণ এখন পর্যন্ত আমরা এর বিকল্প পাইনি। ওকে। এবং এইখানে যে মাদারবোর্ডটা আমরা ব্যবহার করেছি অলরেডি দেখতেই পাচ্ছেন, এটা জাতীয় মাদারবোর্ড, জাতীয় মাদারবোর্ড এবং অফিশিয়াল প্রোডাক্ট MSI এর B450 Pro Max মডেলের মাদারবোর্ডটা, UCC এর অফিশিয়াল প্রোডাক্ট, যেটা কিন্তু 3 বছরের অফিশিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে কিন্তু যেই র্যামটা আমরা ব্যবহার করছি, খুবই ভালো একটা র্যাম, OCPC ব্র্যান্ডের, আমেরিকান ব্র্যান্ড, তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং, এবং এটা কিন্তু ওভারক্লকিং এর সেরা। এভারেজ 3600 মেগাহার্টজে চলে, খুবই ভালো। কারণ অনেক র্যাম বাজারে আপনারা দেখবেন যে খুব নামি দামি ব্র্যান্ড, কিন্তু XMP তে ভালো না। এটা কিন্তু অবশ্যই সেই জায়গাটাতে একটা অনন্য পারফরমেন্স দেখায়, এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ বেস্ট একটা র্যাম। এবং এই পিসি বিল্ডেও কিন্তু আমরা সেই SSD-টা রাখছি, একটা বর্তমানের একটা ট্রেন্ডিং SSD, খুবই ভালো মানের একটা SSD। এটা কিন্তু 3000 রিড রেট স্পিড, এবং খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। 256GB একটা NVMe অরিকো ব্র্যান্ডের, খুবই ভালো একটা ফেমাস ব্র্যান্ড ইন্টারন্যাশনালি, এবং 5 বছরের ওয়ারেন্টি। এবং অলরেডি ভাইয়া আপনি উপরে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অফিশিয়াল প্রোডাক্ট, অথরাইজ লোগোটি সামনে দেয়া আছে। 5 বছর ওয়ারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি, খুবই ভালো মানের প্রোডাক্ট এবং অফিশিয়াল প্রোডাক্ট। এবং এই SSD-টা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা এখানে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটাই রাখছি, কারণ এই বাজেট রেঞ্জে এই পিসি গুলো চালানোর জন্য এটা খুবই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, আদর্শ একটা পাওয়ার সাপ্লাই। এর চেয়ে বেশি কোনো সময় দরকার নাই। কেউ যদি এক্সট্রা টাকা খরচ করতে চান, আপনারা বাড়তি নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এই পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এইখানে কিন্তু আমরা কেস হিসেবে দেখতেই পাচ্ছেন অভো ব্র্যান্ডের একটা ক্যাসিং রাখছি। এটাও কিন্তু অভোর একটা জাতীয় কেস, যেটা হচ্ছে যে E335DW, এবং এই ক্যাসিংটাও কিন্তু সামনে 3টা, পেছনে একটা, টোটাল 4টা RGB লাইটিং ফ্যান সহ খুব সুন্দর একটা ক্যাসিং। মিড টাওয়ার একটা ক্যাসিং, সাইডে টেম্পারড গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। কিবোর্ড এবং মাউস হিসেবে এখানে কিন্তু আমরা একটু স্পেশাল কিবোর্ড রাখছি, যেটা হচ্ছে আজকে মেবি আমার ভিডিওতে প্রথম এই কিবোর্ডটা। হ্যাঁ, অবশ্যই। এবং এটা হচ্ছে হ্যাবিটের KB505L মডেলের একটা কিবোর্ড, RGB লাইটিং কিবোর্ড, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ, এবং এখানে কিন্তু মাল্টিমিডিয়া কিগুলো রয়েছে। খুবই ভালো মানের একটা কিবোর্ড, এবং হ্যাবিটের প্রোডাক্টগুলো অবশ্যই কিন্তু ভালো মানের প্রোডাক্ট হয়ে থাকে। ওয়ারেন্টিও আপনি পাচ্ছেন 1 বছর অবশ্যই। এবং এই পিসি বিল্ডেও আমরা মাউসটা যেটা ব্যবহার করছি সেটা কিন্তু হ্যাঁ হ্যাবিট ব্র্যান্ডেরই MS72 মডেলের একটা মাউস, যেটা কিন্তু 1 বছরের অফিশিয়াল ওয়ারেন্টি সহ, খুবই ভালো মানের একটা মাউস। এবং এই মাউসটাও কিন্তু খুবই ভালো প্রোডাক্ট, এবং এটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং মনিটর হিসেবে কিন্তু আমরা এখানে ব্যবহার করছি ভ্যালুটফের T22IF, একটা জাতীয় মনিটর অলমোস্ট, এবং এই IPS ডিসপ্লে 75 হার্জ বর্ডারলেস মনিটরটা খুবই সুন্দর, একটা গুড লুকিং মনিটর, 3 বছরের অফিশিয়াল ওয়ারেন্টি সহ। তো এই প্যাকেজটা কিন্তু আমাদের থাকছে একদম স্পেশাল একটা প্রাইসে, মাত্র 39,000 টাকায়। 39,000 টাকায় কি এই প্যাকেজ, এই কম্পোনেন্ট গুলা দিয়ে 5600G প্লাস বর্ডারলেস 22 ইঞ্চি IPS মনিটর, যে কম্পোনেন্ট গুলা ছিল, জি বেস্ট বলা যায়? অবশ্যই বেস্ট, কারণ ভাই আপনি জানেন অলরেডি সমস্ত প্রোডাক্টগুলোই মার্কেটের ভালো মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দিয়ে এটা অবশ্যই বেস্ট প্রাইস। ঠিক আছে, 5600G তার বড় ভাই 5700G, এরপরে রয়েছে 5700G তার বড় ভাই আসলেই। এবং এই প্রসেসরটা হচ্ছে ওইটার চাইতে আরো ভালো কাজ যারা করতে চায়, কোর এন্ড থ্রেড বেশি, হ্যাঁ প্লাস পারফরম্যান্স বেশি, যারা আরো বেটার কাজ করতে চায়, জি গ্রাফিক্স কার্ড ছাড়া অবশ্যই, রাইট, তাদের জন্য এটা অবশ্যই একটা বেটার অপশন। এবং এই প্রসেসরটাও কিন্তু আপনার খুবই ভালো মানের একটা প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু 8 কোর 16 থ্রেড, এবং এটাতেও কিন্তু AMD Radeon গ্রাফিক্স আছে,
3 বছরের ওয়ারেন্টি সহ বেস্ট একটা প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে প্রোডাক্টিভিটির কাজ অনায়াসেই করা যায়। এবং এইখানে যে মাদারবোর্ডটা আমরা ব্যবহার করেছি, একটু আপডেট চিপসেটের মাদারবোর্ড ব্যবহার করেছি, যাতে আপনি ভবিষ্যতে চাইলে আরো ভালোভাবে আপডেট করতে পারেন। এবং বাজেটে সেরা একটা মাদারবোর্ড, এটা হচ্ছে বায়োস্টার ব্র্যান্ডের। আমরা একটু আগে যে মাদারবোর্ডটা দেখছিলাম, সেই মাদারবোর্ডটারই আপডেট একটা ভার্সন B550MH। এই মাদারবোর্ডটা কিন্তু খুবই ভালো একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটা থেকে এটা কিন্তু প্রাইস টু পারফরমেন্স খুবই ভালো, কারণ আপনি এটার কাউন্টার পার্ট যতগুলো মার্কেটে মাদারবোর্ড দেখবেন সবগুলোই কিন্তু আপনার 10,000-এর উপরে। এই মাদারবোর্ডটাই কিন্তু আপনার 8,500 টাকার মধ্যে আপনি মার্কেট থেকে পাবেন, 550 সিরিজের। এবং ভালো মানের প্রোডাক্ট, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বেটার মাদারবোর্ড, সত্যি একটা ভালো মাদারবোর্ড। এবং এইখানে আমরা যেই র্যামটা ব্যবহার করছি, OCPC ব্র্যান্ডের একটা র্যাম, যেটা DDR4 এর 8GB 3200 মেগাহার্জ। আমি একটু আগে বলছিলাম ওভারক্লকিং এ সেরা একটা র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে সেই OCPC ব্র্যান্ডের একটা স্টোরেজ রাখছি, যেটা MFL 300 256GB এই NVMe SSD-টা আমাদের এই পিসি বিল্ডে থাকছে 5 বছরের ওয়ারেন্টি সহ। 5 বছরের ওয়ারেন্টি, জি। আপনি যেমনটা বলেন আর কি, 5 বছরের ওয়ারেন্টি শুনলে আসলে মনে একটু শান্তি লাগে, টাকার নিশ্চয়তা টাকা। এবং এই পিসি বিল্ডে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি, সেটা কিন্তু একটা 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 5700G প্রসেসর, যার কারণে ভ্যালুটপের এই 450 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি, পাওয়ারের জন্য কোনো রকম সমস্যা না হয়। এবং একটু ভালো পাওয়ার সাপ্লাই থাকলে আপনি ভবিষ্যতে চাইলে একটু ছোটখাটো গ্রাফিক্সগুলো ব্যবহার করতে পারবেন এবং নিশ্চিন্তে চালানো যায়। 2 বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। এবং এইখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই কিবোর্ড মাউস দুটোই রাখছি। কিবোর্ডটা যেটা 8GB লাইটিং কিবোর্ড, 1 বছরের ওয়ারেন্টি সহ। মাউসটাও সেই হ্যাবিটের মাউসটা, যেটা কিন্তু 8GB লাইটিং মাউস, 1 বছরের ওয়ারেন্টি সহ। এবং এখানে সিপিইউ কেস হিসেবে আরো একটা গুড লুকিং সিপিইউ কেস রাখছি, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের। এই পিসি পাওয়ারের কেসিংটা, যেটা হচ্ছে 2402 মডেলের ব্ল্যাক কালারের, এটা কিন্তু হোয়াইট কালারও রয়েছে, কেউ যদি হোয়াইট কালার নিতে চান নিতে পারবেন। এবং এই কেসিংটা সামনে কিন্তু ম্যাশ, দেখতেই পাচ্ছেন একটু রোবোটিক ডিজাইন রয়েছে। 4টা ARGB ফ্যান, যেগুলো সুইচের মাধ্যমে কন্ট্রোল করা যায়, মাদারবোর্ডের সাথেও চাইলে সিঙ্ক করতে পারবেন। এবং খুব সুন্দর এই কেসিংটা সাইডে টেম্পারড গ্লাস সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। আর আজকে কিন্তু মনিটর থাকছে মাঝে দিয়ে। এই মনিটরটার জন্য অনেক ফোন পেয়েছি, অনেক মেসেজ পেয়েছি, কিন্তু মনিটরটা দিতে পারিনি। আমরা কিন্তু এই মনিটরটা নিয়ে রিভিউ করেছিলাম, ভাই আপনি জানান, আপনার চ্যানেলেই আপনি সহকারী আমরা এটা ভিডিও করেছিলাম, যেটা কিন্তু IPS ডিসপ্লে 100 হার্জ, আপনার হচ্ছে 5ms, খুবই সুন্দর এই মনিটরটা। এটাও কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও রিভিউ করেছে, খুবই ভালো পারফরমেন্স। এই মনিটরটা কিন্তু আমরা হাতে পেয়েছি, এই মনিটরটা সহ কিন্তু এই প্যাকেজটা সত্যি অসাধারণ একটা প্যাকেজ। এবং এটা কিন্তু সত্যিকার অর্থে বেস্ট একটা প্রাইজে দিচ্ছি। এই মনিটরটা সহ এই সব অসাধারণ কম্পোনেন্ট গুলো দিয়ে মাত্র 47,500 টাকা মনিটর সহ 5700G প্যাকেজ। জি, ওকে। যে যেভাবে চাই 4টি প্যাকেজ ছিল, কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবে, ফ্রিডম থাকছে অবশ্যই। ওকে, যারা ভিডিও দেখার পরে ভাবছে যে আমরা রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করব, অনলাইনে কিভাবে নিতে পারি প্লাস শপে যে কিভাবে নিতে পারি, দুটো অপশন বলে দিবেন। যে আমাদের দুটো ডেলিভারি অপশন, তার মধ্যে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট। যাদের সুযোগ থাকবে আমাদের হাউসে আসার, তারা কিন্তু আমাদের শপে ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু ICT ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJS মেনশন। এই KJS মেনশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটা দোকান নাম্বার G6 ওয়ান স্টপ সলিউশন, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর 3য় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই পিসি গুলো নিতে চান, মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে আমরা এই পিসি গুলো একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি হাতে খুঁজে পেয়ে সমস্ত প্রোডাক্টগুলো কার্টুন খুলে দেখবেন সেম টু সেম আছে কিনা, মানে এখানে যা যা দেখিয়েছি সেম টু সেম আপনি পেয়েছেন কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে প্রোডাক্টটি উঠিয়ে নেবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। ঠিক আছে। আর বরাবরের মতো বলতে হয় যে এই ভিডিও দেখে আসবে, দ্যাটস মিন রবিন ব্লগস এর ভিডিও দেখে আসবে, তাদের জন্য ভালো সার্ভিস থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, অবশ্যই ভাইয়া। ঠিক আছে, তো আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করি, আবারও দেখা হবে নতুন কোনো স্পেশাল ভিডিও নিয়ে। ভালো থাকবেন রাজু ভাই, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।